ঢাকা শহর অনেক চেঞ্জ হয়ে গেছে। আগে এখানে একটা বটগাছ ছিল। বটগাছের নিচে আমরা বন্ধুরা মিলে আড্ডা দিতাম রাত পর্যন্ত। বাহ, একটা রেস্টুরেন্টও দেখি হয়েছে। অনেক ক্ষুধা লেগেছে, সামনে যেহেতু রেস্টুরেন্ট আছে কিছু খেয়ে নিই। আরে কি এটা সুমন, কতদিন পর দেখলাম তোকে বন্ধু। বিদেশে গিয়ে তো আমাদের কথা ভুলেই গিয়েছিস। না বন্ধু, তোদের কথা ভুলিনি, সবসময় তোদের কথা মনে ছিল আমার। আগে চল রেস্টুরেন্টে যাই, কিছু খেতে খেতে তারপর কথা বলি, অনেক ক্ষুধা লেগেছে আমার। অসাধারণ টেস্ট। আজ 10 বছর ধরে এই মাছ আর ভাতের যে কি টেস্ট তা আমি প্রতিদিন মিস করেছি। এবার তো চলে এসেছিস, এখন রেগুলার খেতে পারবি। আর কি বিদেশে যাবি না দেশেই থাকার চিন্তা করছিস? না বন্ধু, আর বিদেশে যাব না, এবার দেশেই থেকে যাব। নিজের পছন্দের একটা ব্যবসা শুরু করব এখানে। বর্তমানে বিনোদন হচ্ছে মানুষের হাসি খুশি থাকার এক অন্যতম মাধ্যম। ফলে বর্তমানে অনেক কন্টেন্ট ক্রিয়েটর এখন কার্টুন শর্ট ফিল্ম ভিডিও বা কার্টুন অ্যানিমেশন ভিডিও অনেক সফলতা লাভ করছে। তো এই ভিডিও তৈরির জন্য ব্যাকগ্রাউন্ডে যে ফানি সাউন্ড ইফেক্ট বা ফানি টোন, সেগুলো আপনি কিভাবে কালেক্ট করবেন উইদাউট কপিরাইট ফ্রি, এবং সেগুলো কিভাবে ডাউনলোড করে আপনার ভিডিওতে সেট আপ করবেন, সেটা স্টেপ বাই স্টেপ এই ভিডিওতে দেখার চেষ্টা করব। হ্যালো ভিউয়ার্স, আমি সাকিব হোসেন, কন্টেন্ট ইউটিউবার সাকিব। আশা করি সকলে ভালো আছেন। তো আজকের টিউটোরিয়ালে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনি খুব সহজে আপনার হাতে থাকা মোবাইল ফোনটি ব্যবহার করে আপনার যে কোনো ফানি বা প্র্যাঙ্ক বা যে কোনো কমেডি চ্যানেলের জন্য আপনি যে কপিরাইট ফ্রি ব্যাকগ্রাউন্ড ফানি সাউন্ড ইফেক্ট গুলো কিভাবে ডাউনলোড করবেন, কিভাবে আপনার ভিডিও সেট আপ করবেন, সেই প্রসেসটি স্টেপ বাই স্টেপ দেখাবো। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, যদি চ্যানেল নতুন এসে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন, আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। তো প্রসেসটা আগে দেখুন, ভালোভাবে বুঝুন, এরপরে যদি আপনার দ্বিতীয় কোনো মতামত থাকে তাহলে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা স্টার্ট করছি। তবে প্রথমে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনি সেই ফানি সাউন্ড ইফেক্টগুলো ডাউনলোড করবেন। দেন তারপর আমি আপনাদেরকে দেখাবো যে আমি যে অ্যাপসটি ব্যবহার করে ব্যাকগ্রাউন্ড ফানি সাউন্ড ইফেক্টগুলো ডাউনলোড করছি, তো সেইটা কীভাবে ডাউনলোড করবেন এবং ইনস্টল করবেন সেই প্রসেসটি স্টেপ বাই স্টেপ দেখাবো। তার আগে আমি আপনাদেরকে এখন দেখাবো যে সেটা কীভাবে ডাউনলোড করবো। তো যখন আপনি অ্যাপটার উপর ক্লিক করবেন তখন আপনার সামনে ঠিক এরকম ইন্টারফেস হবে। তো এরকম ইন্টারফেস হওয়ার পরে দেখতে পাচ্ছেন যে এখানে অনেকগুলো কিন্তু ফানি সাউন্ড ইফেক্টগুলো রয়েছে। তো আমি আপনাদেরকে জাস্ট প্লে করে দেখাই। তো এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো কিন্তু ফানি সাউন্ড ইফেক্টগুলো রয়েছে। চাইলে আপনি এখান থেকে তো এইগুলো আপনি কিভাবে ডাউনলোড করবেন, তো এগুলো ডাউনলোড করার জন্য দেখতে পাচ্ছেন যে প্লের রাইট সাইডে ডাউনলোড অপশন, তো ডাউনলোড অপশনের উপর ক্লিক করবেন। ডাউনলোড অপশনের উপর ক্লিক করলে এখানে দেখতে পাচ্ছেন ডিসমিসের উপর ক্লিক করবেন। দেন ডিসমিসের উপর ক্লিক করলে এটা ইনস্ট্যান্টলি আপনার ফাইলে চলে যাবে ডাউনলোড হয়ে। দেন এভাবে আপনি যে ফানি সাউন্ডগুলো এখান থেকে সিলেক্ট করবেন বা ডাউনলোড করতে যাচ্ছেন সেগুলোর উপর ডাউনলোড অপশনের উপর ক্লিক করবেন। ডাউনলোড অপশনের উপর ক্লিক করলে এখান থেকে জাস্ট ডিসমিসের উপর ক্লিক করে দেবেন, তাহলে আপনার ফাইলটা অটোমেটিক ডাউনলোড হয়ে যাবে। দেন এবার আপনি এই ফাইলগুলো কীভাবে পাবেন, তো আপনার ফাইলগুলো পাওয়ার জন্য আপনার চলে যেতে হবে আপনার ফাইল ম্যানেজারে। দেন সেখান থেকে আমি আমার ফাইল ম্যানেজারটা, দেন এখানে দেখতে পাচ্ছেন যে আমি যে ফাইলগুলো এইমাত্র ডাউনলোড করলাম, তো সেগুলো এখানে একবার আপনাদেরকে দেখাই প্লে করে। তো এগুলো দেখতে পাচ্ছেন যে আমি 2টা ফাইল কিন্তু ওখান থেকে ডাউনলোড করেছি, তো সেগুলো কিন্তু এখানে অটোমেটিক ডাউনলোড হয়ে এগুলো ইনস্টল করছে। তো এবার আপনি এই অ্যাপস ফানি সাউন্ডগুলো আপনি কাইনমাস্টারে যখন এডিট করবেন তখন এই সাউন্ডগুলো আপনি সেখানে সেট আপ করতে পারবেন। তো এখন আমি আপনাদেরকে দেখাবো কীভাবে আপনি এই অ্যাপসটা পাবেন বা কোথা থেকে আপনি অ্যাপসটা কালেক্ট করে এগুলো ফানি সাউন্ডগুলো ইফেক্টগুলো কীভাবে ডাউনলোড করবেন। তো এগুলো ফ্রিতে কিন্তু আপনি অনেকগুলো ফানি সাউন্ড ইফেক্টগুলো ডাউনলোড করতে পারবেন। তো এখন আমি আপনাদেরকে দেখাবো যে কীভাবে আপনি অ্যাপসটা ইনস্টল করবেন, ডাউনলোড করবেন এবং ইনস্টল করবেন। তো অ্যাপসটি ডাউনলোড করার জন্য আপনি চলে যাবেন সরাসরি প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পর এখানে দেখতে পাচ্ছেন যে রাইট সাইডে সার্চ বার, এই সার্চ বারের উপর ক্লিক করবেন। সার্চ বারের উপর ক্লিক করে এখান থেকে লিখবেন যে নাইজেরিয়া ফানি সাউন্ড ইফেক্ট। তো নাইজেরিয়া ফানি লিখলে আপনি জাস্ট সার্চ করবেন। দেন সেখানে দেখতে পাবেন যে ফার্স্ট আইকন
তো ফার্স্টে যে আইকন দেখতে পাবেন, এই ফার্স্ট আইকনের উপর ক্লিক করলে সর্বপ্রথম যে অ্যাপসটি, সেই অ্যাপসটা ইনস্টল করবেন। তো এখানে আমার যেহেতু ডাউনলোড করা আছে, তাই সেজন্য এখানে ইনস্টল বা ওপেন অপশনটি দেখতে পাচ্ছেন। তো এখানে দেখতে পাচ্ছেন, আপনারা ভালো করে এই লোগোটা খেয়াল করুন। এখানে দেখতে পাচ্ছেন নাইজেরিয়া কমেডি ফানি সাউন্ড ইফেক্ট। তো এইভাবে আপনি মূলত আপনার ফানি ভিডিও বা কমেডি বা প্র্যাঙ্ক বা ভাইন যে কোনো চ্যানেলই হোক না কেন, আপনি সেগুলোতে এই সাউন্ড ইফেক্টগুলো আপনার কাইন মাস্টারে এডিট করে সেটা সেট আপ করতে পারবেন, এবং সেটা প্রফেশনালি আগের তুলনায় অনেকটা প্রফেশনাল দেখাবে, আগের তুলনায় অনেকটি কোয়ালিটিফুল লাগবে। তো এইভাবে মূলত আপনি আপনার ফানি সাউন্ডগুলো কপিরাইট ফ্রি ডাউনলোড করতে পারবেন। তো আশা করি আমি আপনাদেরকে সম্পূর্ণ প্রসেসটি স্টেপ বাই স্টেপ বোঝাতে পেরেছি। এরপরও যদি আপনার কোনো সমস্যা হয় বা প্রবলেম থেকে থাকে, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে এসে জানাবেন। তো আমি পরবর্তীতে চেষ্টা করব আপনার প্রবলেমগুলোকে সলভ করার। তো ভিউয়ার্স, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। এবং নেক্সটে কি ধরনের টিউটোরিয়াল চান সেটা কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।